দিঘির পাড়ে বটগাছের ডালে লুকিয়ে থেকেই ইংরেজ সরকারের ডাক লুণ্ঠন করেছিলেন ক্ষুদিরাম। দাসপুরের বড় শিমুলিয়া দিঘি মজেছে, তবে এখনও স্মৃতি আগলে দাঁড়িয়ে সেই বটগাছ। এখানে এলে এক অদ্ভুত শান্তি পাবেন, অনুভব করবেন এক স্বস্তি। সেই স্বস্তি থেকে স্বাধীনতা পাওয়ার কৃতজ্ঞতায় বটগাছের পাশের ক্ষুদিরামের মূর্তির দিকে তাকালে শ্রদ্ধায় মাথা নত হবে। বাবা মাকে হারিয়ে মাত্র 6 বছর বয়সে যে বালক দাসপুরের হাটগেছিয়া গ্রামে দিদি অপরূপা দেবীর বাড়িতে আশ্রয় নিয়েছিলেন, তিনিই পরবর্তীকালে হয়ে ওঠেন বীর বিপ্লবী ক্ষুদিরাম বসু। সেই দাসপুরের বড়শিমুলিয়া গ্রামে আজও এই বটগাছ ক্ষুদিরামের অমলিন স্মৃতি ধারণ করে দাঁড়িয়ে আছে শুকনো দিঘির পাড়ে। সালটা 1907 অক্টোবর মাস। বিপ্লবী ক্ষুদিরামের শহীদ হওয়ার 10 মাস আগের কথা। তৎকালীন ব্রিটিশ সরকারের টাকা ও গুরুত্বপূর্ণ চিঠি এই ডাকের মাধ্যমে আদান প্রদান হতো বিভিন্ন আস্তানায়। ক্ষুদিরাম বিপ্লবের স্বার্থে সেই টাকা লুট করার পরিকল্পনা করেন। সেই মতোই তিনি লুকিয়েছিলেন দিঘির পাড়ের ওই বটগাছের একটি ডালে। ডাক আসতেই অতর্কিত হামলা। সেই ডাক লুণ্ঠন করে গা ঢাকা দেন ক্ষুদিরাম। পরে সেই টাকা মেদিনীপুরে গিয়ে তুলে দেন বিপ্লবী সত্যেন্দ্রনাথ দত্তের হাতে। এই লুণ্ঠনের কথা দ্রুত ছড়িয়ে পড়ে। ডাক লুঠের পর স্বভাবতই ক্ষুদিরামের খোঁজে ব্রিটিশ সরকার পুরো দাসপুর জুড়ে তল্লাশি শুরু করলেও তাকে গ্রেপ্তার করতে পারেনি। পরবর্তীতে তার এক সহপাঠীকে গ্রেপ্তার করে ব্রিটিশ পুলিশ। তীব্র অত্যাচারের পরেও সেই সহপাঠী কিন্তু ক্ষুদিরামের নাম বা অবস্থান জানায়নি। এমন অসামান্য ঘটনার স্মৃতিচিহ্ন বুকে নিয়ে দাঁড়িয়ে আজও সেই বটগাছ। ভারতবর্ষের কনিষ্ঠতম শহীদ এই ক্ষুদিরাম। জেলার অন্যতম ঐতিহাসিক এই স্থান পড়ে রয়েছে কিন্তু অবহেলায়। তবে স্থানীয় বাসিন্দারা বটগাছের পাশে উদ্যোগ নিয়ে স্থাপন করেছেন ক্ষুদিরামের আবক্ষ মূর্তি। গাছের চারিদিক যত্ন করে বাঁধিয়ে দিয়েছেন। একটি কমিটিও তৈরি করেছেন তারা। বিপ্লবী ক্ষুদিরামের ফাঁসির দিন 11ই আগস্টকে স্মরণে রেখে প্রতি বছর দিনটিকে এখানের বাসিন্দারা অত্যন্ত গর্বের সাথে পালন করেন। এদিক ওদিক অনেক তো ঘুরে বেড়ান, সময় করে দাসপুরের সাগরপুরের রাস্তা ধরে পুরাতন রায়মণি রোড হয়ে একটিবার ঘুরে যান না বড় শিমুলিয়ার এই বটগাছ। ক্ষুদিরামের চোখে চোখ রাখলেই মানস চক্ষে ভেসে আসবে সেই দিনের সেই ডাক লুণ্ঠন। আকাশে বাতাসে আজও এখানে ধ্বনিত হয়, একবার বিদায় দে মা, ঘুরে আসি।